রক্ত গোলাপ। রাতের নিসর্গে আমি একটি গোলাপ খুঁজি, যার পাপড়িতে লুকিয়ে আছে আমাদের অতীত। প্রতিটি রক্ত রাঙ্গা রেখায় তুমি স্পন্দন করো, ভেজা হাওয়ার মতো ছুঁয়ে যাও স্মৃতির শরীর। কেন ভালোবাসা এতটা রক্তাক্ত হয় বলো? কেন? কারণ ভালোবাসা মানেই আত্মত্যাগের কবিতা। প্রতিটি চুম্বনেই আমি শুনেছি বিষাদের ধ্বনি। তুমি যখন বিদায় বলেছিলে, আমার হৃদয় তখন চূর্ণ হয়েছিল। তবুও সেই মুহূর্তটিকে আমি আজও শ্রদ্ধা করি, আজও। কারণ রক্ত গোলাপেই রয়ে গেছে সেই শেষ সুমূর তাপ। তুমি কি জানো, আমি এখনো সেই ফুলটি সংরক্ষণ করি, পত্রিকার ভাঁজে নিঃশব্দ অভিশাপের পাশে। সে যেন তোমার রক্ত আর আমার কান্নার মিলনস্থল। প্রতিদিন একটু করে শুকিয়ে যায়, কিন্তু মরে না। ভালোবাসা কি কখনো শেষ হয়? সত্যি হয়, শেষ হয় না। বদলে যায় তোর রূপ, গোলাপের মতো রক্ত মাখা, অথচ সৌন্দর্যময়। তোমার স্মৃতির কণ্ঠস্বর আজ নিঃশ্বাসে বাজে। তুমি কাছে না থেকেও প্রতিটি সত্তায় জড়িয়ে আছো। হয়তো এটাই আমাদের চিরন্তন প্রেমের নিয়তি। রক্ত গোলাপটি আমি প্রথম দেখেছিলাম এক বসন্ত দুপুরে, যেদিন তুমি হেঁটে এসেছিলে আমার একাকিত্বের প্রান্তে। তোমার চোখে ছিল বজ্র ঝড়ের গাঢ় ছায়া, আর ঠোঁটে এক অপার্থিব হাসি, ঠিক মৃত্যুর পূর্ব মুহূর্তের মতো। আমি বুঝিনি তখন তুমি শুধু প্রেম নয়, প্রলয়ও। আমি আসলে চেয়েছিলাম পালিয়ে যেতে, তোমার চোখের মায়াজালে আটকে পড়া এক ভুল চোখা পাখি ছিলাম। তবুও ভালোবেসেছিলাম, কারণ তুমি ব্যথার মতো সত্য ছিলে। আমার প্রতিটি না বলা কথা হয়ে উঠেছিল তোমার ছায়া। তুমি বুঝেছিলে, কিন্তু চুপ করে গিয়েছিলে নিজের মতো। সেই চুপ করে থাকা ছিল আমার নিঃশব্দ আত্মহত্যা। আমি অপেক্ষা করতাম যেন কোনো শব্দ ফাটিয়ে দেয় নীরবতা, কিন্তু তুমি কেবল এক একটা গোলাপ ফেলে যেতে থাকলে। প্রতিটা পাপড়িতে লেগে থাকতো রক্তের মতো কিছু কথা। আমি বুঝতাম না তুমি প্রেম দাও না, চিহ্ন রাখো। হ্যাঁ, আমি চিহ্ন রেখে যাই, কারণ ফিরে যাই না কখনো। তোমার হৃদয়টাকে আমি জলের মতো ভেঙে দিতে চেয়েছিলাম। তারপর সেই জলের আয়নায় নিজের মুখ দেখতে চেয়েছিলাম। তুমি যা ছিলে তা এক রকমের প্রতিফল ছিল, ভয়ানক এবং সুন্দর। তাই ভালোবেসেও আমি তোমাকে জ্বালিয়ে দিয়েছিলাম। জ্বালিয়ে দিয়েছিলে, অথচ ছাইগুলো আমি তুলে রেখেছি
আমার বিছানার পাশে, ঠিক যেন মঙ্গল কাব্যের স্মৃতি। তুমি কি জানো, একা রাতে আমি সেই ছাইয়ের গন্ধ শুকি। তাতে তোমার স্পর্শ পাওয়া যায় না, কিন্তু খোঁচা পাওয়া যায়। ভালোবাসা কেবল কোমল নয়, তা তীক্ষ্ণ। তুমি স্থায়ী খোঁজো, আর আমি বাতাসে। আমরা দুজনেই খণ্ড খণ্ড হয়ে গেছি সময়ের কাছে। তবুও কোথাও যেন আজও একই গোলাপে জেগে উঠি। আমার আঙ্গুলে এখনো লেগে থাকে তার কাটার চিহ্ন। তুমি হয়তো আজও ধরে রেখেছ তার রং। আজও তোমার দেওয়া শেষ গোলাপটি আমি সিন্ধুকে রেখেছি। প্রতিদিন তা একটু একটু করে রক্ত শুষে নেয় আমার। তুমি হয়তো ভাবো আমি তোমাকে ভুলে গেছি, কিন্তু আমি ভুলিনি। আমি প্রতিদিন নতুন করে তোমায় হারাই। এই হারানোই আমার বেঁচে থাকা। তুমি হারিয়ে যাও বলে আমি খুঁজে ফিরি। প্রতিটি অপরাহ্নে আমি তোমার নামে কবিতা লিখি। তোমার চোখের নিচে যে ক্লান্তি ছিল, তা আজ আমার আয়নায়। আমরা একে অপরের প্রতিচ্ছবি হয়েছি অন্ধকার আয়নায়। ভালোবাসা বলে না, কেবল প্রতিধ্বনি তোলে, কেবল প্রতিধ্বনি তোলে। আমরা কি সত্যি একে অপরকে ভালোবেসেছিলাম, নাকি ভালোবাসার নাম করে ধ্বংসের আয়োজন করেছিলাম? যাই হোক, ফলাফল একটাই, একটা রক্ত গোলাপ, যার প্রতিটি পাপড়ি এখন আরাম নয়, আত্মদহন। তুমি যা ছিলে, আমি আজ তা হয়ে উঠছি। হয়তো হয়তো একদিন সব ফুল শুকিয়ে দিবে। হয়তো একদিন সব ফুল শুকিয়ে যাবে, তবু এই রক্ত গোলাপ থেকে যাবে আমাদের কবরের পাশে। যারা আমাদের গল্প পড়বে, তারা কাঁটায় কাঁটায় হাত কেটে নেবে আর বলবে, এই ভালোবাসা ছিল অভিশাপের মতো পবিত্র। তুমি জানো তো, অভিশাপ আর আশীর্বাদের মধ্যে পার্থক্য সব সময় জানো?